হ্যাপি বার্থডে টু ইউ। এর মুখ দেখি। হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি অনন্যা নিয়ে চলে এসেছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। তো আজকে আমি তোমাদের সাথে যে ব্লগটা শেয়ার করব সেটা হচ্ছে আমি কাশ্মীর ট্যুরে আসার আগে যখন মিস্ত্রিকে ওই বাড়িতে রাখতে গেছি বা প্যাকিং করেছি আর আমাদের ট্রেন জার্নিটা। তো আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। অবশ্যই করে ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করে আমাকে জানাবে আর সবার সাথে শেয়ার করবে। আর আমি ইন্ট্রোটা করতে একদম ভুলে গেছিলাম, তো তাই জন্য আমি এখানে কাশ্মীরে বসে বসে তোমাদের সাথে ইন্ট্রোটা শেয়ার করছি। তো দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। এখানে আমরা লাস্ট দিন রাত্রেবেলা একটু দুজনেই ইমোশনাল হয়ে গেছিলাম মিস্ত্রিকে নিয়ে। ওকে রেখে যেহেতু ঘুরতে যাচ্ছিলাম তাই জন্য। রাত বাজে 2:30 বাজে গেছে, 2:15 বাজে, ও এখনো তাকা করছে, এত দুষ্টুমি করছে। না আমরা প্যাকিং করতে পেরেছি ঠিক করে, মানে করে নিয়েছিলাম তো আগেই, কিন্তু একটু একটু বাকি ছিল। ও ঘুমোচ্ছে না বলে কিচ্ছু করতে পারছি না। এই যে কি কুকুবাড়ি চলে এসছিস? হাত ছাড়াও আমি না, ঢং করিস না। চলো, কোথায় এসেছিস মিজি? খুকুবাড়ি বলে কে কে এটা কে? বাবা দুজনকে দেখি একটু আমার তো চুমু দাও, বাক্কা বা বলছে। এই যে বাবা টাটা। তো তোমরা জানো আজকে আমাদের বেরোনো, সেই জন্যই রান্না করেছে অনন্যা ট্রেনে এগুলো খাওয়ার জন্য। তো বিধানরাও রান্না করে নিয়ে আসছে, বিধান সুস্মিতা ওরা সবাই মিলে একসাথে ট্রেনে ভাগ করে খাবো। এই যে ম্যাডাম এখন কি করছে? ম্যাডাম বাসনগুলো ধুচ্ছি, বাসনগুলো তো আর রেখে যাওয়া যাবে না, তো এগুলোকে পরিষ্কার করে রেখে যাচ্ছি, না হলে অনেকদিন বাড়িতে থাকবো না, সব তো পচে যাবে বাসনগুলো। এসে পর আমাদের খেতে টেতে হবে, তো এগুলো পরিষ্কার করছি, সব রান্না করে এখন সব পরিষ্কার করছি। ওইদিকে দেখো রয়েছে ওখানে কি অবস্থা, খুব বাজে অবস্থা। এই যে প্যাকিং, এটা চেন লাগানো হতে হবে। এখন আমরা 1-1.5 ঘন্টার মধ্যে বেরোবো। তো আমি এই বাসন টাসন মেজে স্নান করে একবারে রেডি হয়ে একটু বসে মানে রেস্ট করবো যতক্ষণ না বেরোই। তো এখন আমরা পুরো রেডি হয়ে গেছি, আর এই যে লাগেজ ফাগেজ গুছিয়ে রেডি বেরোচ্ছি। ফাইনালি আমরা কাশ্মীরের উদ্দেশ্যে যাচ্ছি। তো এখন বাজে হচ্ছে 6:45। আমরা এখান থেকে বেরিয়ে যাব বাইরে, সবার সাথে মিট করব রাস্তায়। ওখান থেকে যাব ব্যান্ডেল থেকে ট্রেন ধরবো, হাওড়া থেকে ট্রেন 12টার সময় আমাদের ট্রেন, তাই তো? তো 12টার সময় ট্রেন। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, খুব ভালো লাগবে। এতগুলো লাগেজ কে টানবে? চাবিটা দিই তো। হ্যাঁ চলো। এটা ব্যান্ডেল স্টেশন ছিল যেখানে আমরা সবাই মিট করেছিলাম। আমাদের সাথে যাচ্ছিল বিধানদা, সুস্মিতা, অভিজিৎদা আর সানন্দা। অভিজিৎদা আর সানন্দার জাস্ট 1 মাসই হয়েছে বিয়ে হয়েছে। আমরা ওদের বিয়েতেও গেছিলাম, সেই মিনি ব্লগও আমি চ্যানেলে শেয়ার করেছি। তো সবাই মিলে এখানে আড্ডা মারছিলাম, আর বিধানদা সুস্মিতাকে ছাড়তে এসেছিল স্মৃতিকণা আর জয়জিৎদা, ওরা ছেড়ে ওই অবধি চলে গেছিলো। তো সবাই মিলে একটু আড্ডা মারছিলাম এখানে দাঁড়িয়ে, ট্রেন আসতে যেহেতু একটু টাইম ছিল।
তারপর আমরা ওখানে পাশে একটু রোল দেখতে পেয়েছিলাম, তো আমি আর সুস্মিতা লোভ সামলাতে না পেরে রোলটা খেয়ে নিয়েছিলাম, অর্ধেক অর্ধেক করে খেয়েছিলাম, বেশি খাইনি, যেহেতু আমরা অনেকটা জার্নি করবো যদি শরীর খারাপ লাগে। রোলটা ফটো তুলে দে একটু। নিয়েছি, আমরা তুলে নিয়েছি। আমরা সবাই খুব এক্সাইটেড ছিলাম, তো এক্সাইটমেন্টের লেভেল তোমরা আগে যত দেখবে বুঝতে পারবে। যাই হোক, এখানে আমরা ব্যান্ডেল থেকে বেরিয়ে তারপর ট্রেনেও উঠে গেছিলাম। আমরা গেছিলাম ব্যান্ডেল টু জম্মু হিমগিরি ট্রেনে। তো সেদিন ছিল সানন্দার বার্থডে, তো আমরা রাত্রে 12টার পরে বার্থডে যেহেতু ছিল, তো আমরা বার্থডেও সেলিব্রেট করেছিলাম ট্রেনের মধ্যে কেক কাটিং করে। হ্যাপি বার্থডে টু Happy birthday dear wife, happy birthday to you. এর মুখ দেখি দিচ্ছি, দেখতে পাচ্ছ না? ওটা দেখতে কামড়টা দাও এবার বলছি। লজ্জা করে না বার্থডে আমার তুমি কেক খেলে? এই যে লজ্জা করে না বার্থডে আমার তুমি কেক খেলে? আমার বেটার আপটা খাইয়ে দি একটু দে, আমার ভাই ওখানে বসে আছে। এই যে আমরা এখন আসানসোল ঢুকে গেছি। ট্রেনের খাবার দাবারও মোটামুটি ভালো ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন মোটামুটি ছিল, খুব বলবো না যে খুব চকচক করছিল, কিন্তু মোটামুটি খারাপ ছিল না, অ্যাভারেজ ছিল। 2 থেকে 2.5 ঘন্টা ট্রেনটা লেট ছিল, বাদবাকি সবই ভালো ছিল। এটা হরিদ্বার ঘাট ছিল, আমরা হরিদ্বার ঘাটের উপর দিয়ে যখন যাচ্ছিলাম খুব সুন্দর লাগছিল ঘাটটা দেখতে। দেখো সাদা পায়রা ওঠে না, ওঠে না। এখন আমাদের জম্মুতে পৌঁছাতে আর মাত্র 5 কিলোমিটার বাকি আছে। এই যে সব রেডি আমরা, এই যে এ টুপি পরে নেবে, তারপরে আমি ওকে ভিডিওতে নেব, সেটাই বলছে। ওই যে আমার রেডি গাইস, রেডি, আমরা পুরো রেডি। আও তো জোশ, একটু হিসু করে আসি। আও তো জোশ। ইয়েস গাইস, দেখি। হ্যাঁ হাই স্যার, হাই স্যার। আও তো জোশ, হাই স্যার। ইয়েস। আমিও রেডি পুরো, এখন নামবো, নামার জন্য। চলো কাশ্মীর দেখাই তোমাদের। এই যে তুলে দিয়েছি। দাঁড়িয়েছে এই উপর থেকে লাগাইগুলো পড়ে যাবে না? না পরে বাজবে বললো তো। ও আচ্ছা। এখানে আমরা জম্মু থেকে শ্রীনগর যাচ্ছিলাম, আর যেতে যেতে রাত হয়ে গেছিল। খুব ভালো ছিল জার্নিটা। যাই হোক, দেখো তোমরা। बाद में ले लेंगे। এই যে আমরা এখানে একটা মন্দিরের এখানে দাঁড়িয়েছি সবাই, কালী মাতা মন্দির। শীতল জল আছে, খেতে চাইলে খেতে পারো। আচ্ছা, ফন্টে নাও। রাস্তায় যাওয়ার পথে অনেক টার্নেল পড়েছিল আমাদের, হ্যাঁ, তার মধ্যে এটা একটা। কত যে টার্নেল পড়েছে। তারপরে আমরা রাস্তার মধ্যে একটা ধাবায় দাঁড়িয়েছিলাম, ওখানে চা ম্যাগি খেয়েছিলাম। এই চা যতবারই খাচ্ছি আমার জিভটা পুড়ে যাচ্ছে। আর এখানে দাঁড়িয়েছি চা আর ম্যাগি খাওয়ার জন্য। আর এই যে সানন্দা আর সব এই যারা চা খাচ্ছি। কেমন ঠান্ডা? টুপি না পরে। हाँ सीधे भी रही है। ऊपर 10 आया पर मुझे तो आ गया।
ঠিক তুমি তো জানে ঠান্ডার মধ্যে ধোয়া উঠছে, এখনো খেতে পারি, শুরু করতে পারি। এটা বাড়ি নিয়ে এক মিনিট ঠান্ডা হয়ে যাবে। আমার বাড়িতে এখন আর ম্যাগি খেতে ভালো লাগে না, কিন্তু পাহাড়ে আসলে জানি না কেন দারুণ লাগে ম্যাগিটা। ম্যাগি মোমো তো এমনিতেই ভালো লাগে। তো এই যে আমরা হোটেলে পৌঁছে গেছিলাম, যেহেতু রাত হয়ে গেছিলো আর ওখানে লাইট অফ করে দিয়েছিল, অল্প লাইট জ্বলছিল, তো তাই জন্য তোমাদের এখন আর ভালো করে দেখাতে পারছি না, কিন্তু হোটেলটা খুব সুন্দর ছিল। যেহেতু আমাদের রাতে পৌঁছাতে অনেকটা লেট হয়ে গেছিলো, তো তাড়াতাড়ি করে আমরা রুমে চলে যাই ও আমাদের খাবারগুলো গরম গরম রুমেই সার্ভ করে দিয়েছিল, কারণ অনেক লেট হয়ে গেছিলো, ডাইনিং এরিয়াও বন্ধ হয়ে গেছিলো। তো তাই জন্য আমরা রুমে বসেই সবাই একসাথে মিলে মজা করতে করতে ডিনার করি। ফার্স্টে মেয়েরা করে নেয়, তারপর সব ছেলেরা একসাথে গল্প করতে করতে ডিনার করি আমরা। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক, কমেন্ট আর সবার সাথে শেয়ার করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টিল দেন টাটা, বাই। সবাই ভালো থাকবে, টাটা।